এখানে দেওয়া আছে। তা আমি যে মডেলটা নিচ্ছি এটা লোডস্টারের L401660 এই মডেলটি। এটি 220 ভোল্ট 60 ওয়াটের। চলুন খুলে দেখা যাক। এই তাতারটি দেখুন, এর যে ঝালাইয়ের অংশটা দেখতে পাচ্ছেন, খুবই উন্নত মানের মেটাল ইউজ করা হয়েছে। কয়েল ফ্রেমটা দেখেন, এখানে লোডস্টার ব্র্যান্ড লিখে দেওয়া হয়েছে, খুবই ভালো মানের।